হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি অনেক ভালো আছি। তো আমার নেক্সট অর্ডার চলে এসেছে, আর এটার প্যাকেজের ডিজাইনটা আমার ভীষণ ভালো লেগেছে। তো চলো এটা আনপ্যাক করার জন্য আমি কিন্তু নিয়ে এসেছি কাঁচি। চলো আনপ্যাক করি, দেখি জিনিসটা কেমন এসছে। কাঁচি দিয়ে তো কাটছেই না, আমার কাঁচি ধার খেয়ে খেয়ে হাত দিয়ে। তো চলো এবার এই বক্সটাকে খোলা যাক, এর ভিতরে কি আছে। মানে আছে আমি কি সেটা তো জানি, বাট সেম জিনিসটা আছে নাকি দেখা যাক। কোথা দিয়ে খুলবো? সো লুক অ্যাট দিস গাইস। খুলি তারপরে তোমরা বুঝতে পারবে। আর গরমের মধ্যে ভিডিও করাটা ভীষণ টাফ। ওয়াও, দারুণ এসছে দিস ইয়ারিং। ফার্স্ট প্রথমে এই ইয়ারিং দুটো দেখো, লুক অ্যাট দিস, ভীষণ সুন্দর এসছে। সো নেক্সট, ওয়াও, জাস্ট ওয়াও। এই দেখো, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর এসছে। পরে দেখ হাতটা আমি আর করছি না দেখো, বাট আমি কানেরটা ডেফিনেটলি ট্রাই করবো। তো এখন থাক, কানেরটা পরে দেখ। সো ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর যদি তোমরা এই প্রোডাক্টটা পারচেস করতে চাও, আমি কোড দিয়ে দেবো, কারণ মিশোতে কোনো লিঙ্ক থাকে না, কোড থেকে কিন্তু তোমরা এটা নিয়ে নিতে পারো। আর এটার প্রাইস 180 টাকা। ক্যান ইউ বিলিভ? 180 টাকায় এত সুন্দর একটা ইয়াররিং আর সেট, পুরো সেট। সো নেক্সট, আমার কিন্তু এটা ভালো লেগেছে। সো ফ্রেন্ডস, টাটা। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।